কুড়িয়ে পাওয়া একটি জীবন, জীবনটা খুব ছোট। ওঠো এবং ছোট এবং ছুটতে ছুটতে ফোটো, ফুটলেই ফুল গন্ধ দেবে, ফোটা মানেই প্রাণ। পৃথিবী চাই হাতের মুঠোয়, দু চোখে আসমান। পৃথিবীটা তখনই আমরা হাতের মুঠোয় পেতে পারবো যখন শিকড়ের সঙ্গে নাড়ির টান বড় গভীর হবে। আসলে ছিন্নমূল হওয়ার বড় কষ্ট। তাই আজকে সকাল সকালে আপনাদের সকলকে নমস্কার এবং সুপ্রভাত জানিয়ে আমরা একটু চেষ্টা করব মাটির গন্ধ বুক ভরে নেওয়ার। আর তাই এই কাজে আমাদের গানের ভেলায় টুক করে উঠে পড়েছেন পার্থ ভৌমিক। পার্থ, আমাদের অনুষ্ঠানে তোমাকে স্বাগত জানাই। ভীষণ ভালো লাগছে আমাদের অনুষ্ঠানে তোমাকে পেয়ে। আর রায়জাগো শুরু কিন্তু অনেক আগে সকাল হয়ে গেছে, সুতরাং আর দেরি না করে আমরা একটু মাটির গন্ধ নিতে চাই এক্ষুনি। গান দিয়ে শুরু করি। একদম লালনের গান গাইছি। বেশ। এক ফুলে চরণ ধরেছে, এক ফুলে চরণ ধরেছে, সেই ফুলের ভাবনগরে কি শোভা ধরেছে। এক ফুলে চরণ ধরেছে। কারণ বাড়ির মধ্যে সে ফুল ভেসে বেড়ায় কুল কুল। কারণ বাড়ির মধ্যে সে ফুল ভেসে বেড়ায় কুল কুল। শীতবরণ এক ভ্রমর ব্যাকুল, এই ফুলের মধুর আসে ঘুরতেছে। এক ফুলে চরণ ধরেছে। ডুবে দেখ মন দিল দরিয়া, যে ফুলে নবীর জন্ম হয়। ডুবে দেখ মন দিল দরিয়া, যে ফুলে নবীর জন্ম হয়। সে ফুল তো সামান্য ফুল নয়, সে ফুল তো সামান্য ফুল নয়। লালন কয় মূল নাই দেশে, এক ফুলে চরণ ধরেছে। এই ফুলের ভাবনগরে কি শোভা ধরেছে। এক ফুলে চরণ ধরেছে। গানে গানে ফুল ফুটিয়েছিলেন সেই ঠাকুর, রবি ঠাকুর। আর তিনিও তো মাটির গান খুব ভালোবেসেছিলেন। মাটির গান থেকে তার অনেক গান আমরা পেয়েছি। বাঙালি গায়ক আর রবীন্দ্রনাথের গান গাইতে ভালোবাসে না এমন শিল্পী কিন্তু খুঁজে পাম মেলা ভার। আর আমি জানি রবীন্দ্রনাথের গানের প্রতি তোমার আলাদা ভালোবাসা, আলাদা দুর্বলতা আছে। দ্বিতীয় গানটাকে আমরা একটু সেরকম কিছু শুনবো, রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের সুর, বা ধরো লোকগান সেটা হতে পারে। বলি আর কি, আমার শেখা শুরুটা তো রবীন্দ্রনাথের গান দিয়ে শুরু হয়েছিল। আচ্ছা। এখন মনে রবীন্দ্রনাথের গানটা না ঠিক ঠিক সেই মঞ্চে গান যেটা হয় দেখি, একা একা ভাবি, এর মধ্যে গভীর বোধ আছে, একটা মেডিটেশন হয়, একটা ধ্যান হয় রবীন্দ্রনাথের গানে, বিশেষ করে গীতাঞ্জলি গানগুলো যখন পড়ি আর কি। তো সেইভাবে একটা অ্যালবাম করে ফেলেছি এর মধ্যে, রবিন নামে। আমি একটা অন্য ধরনের গান, লোকগানকে ভেঙে কি রবীন্দ্রনাথ যখন গান করছেন, ধরো 1905 সালে যখন বঙ্গভঙ্গ হচ্ছে, রবীন্দ্রনাথ কেউ তার আগে গান লিখছেন স্বদেশ পর্যায়ে, সেই গান দাঁড়ায়নি। তো এটা আমরা লোকসঙ্গীতটা পরে জোর গলায় বলতে পারি যে এই লোকগানের বেশকে ভেঙেই উনি যখন স্বদেশ পর্যায়ে গানগুলো করলেন।
সেগুলো গ্রামের মানুষ বা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ অ্যাকসেপ্ট করলেন, সেগুলো গান গাইছে। রবীন্দ্রনাথ বোধহয় সেই কথা ভেবেই যে খুব সহজে মানুষের একদম কাছে সহজ। পৌঁছে যাবে, বাউল কীর্তনকে অবলম্বন করলেন উনি। গানটা সুরটা দাও। ডি। মন মাঝি সামাল সামাল ডুবলো তোরি ভব নদীর তুফান ভারী। মন মাঝি সামাল সামাল ডুবলো তোরি ভব নদীর তুফান ভারী। তোর হেলে পেলে না জল, তোর হেলে পেলে না জল কি করবি বল, কেমনে জমাবি পাড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরি। ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দেয়া দে। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, ভুলে ফেল সব ধরা দড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে। মন মাঝি সামাল সামাল ডুবলো তোরে ভব